الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر وقال النبي صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى قيل ومن أبى قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى أو كما قال النبي عليه الصلاة والسلام صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين الله
صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قلب محمد في القلوب وعلى قبر محمد في القبور بذكر شهر چبینی در خروش است ولی دانا دری معنا کے گوش است نہ بلبل برغ لش تسبیح خانست کہ ہر کار بتسبیحش زبانست ذکر حق آ مد غذائی روح را مرحما مد عید لے مجروح را لا الہ الا اللہ لا إله إلا الله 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 لا إلا الله لا إله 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 إلا الله محمد رسول الله سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي سورج نے دیا اپنی شعاعوں کا یہ پیغام سورج نے دیا اپنی شعاعوں کا یہ پیغام دنیا ہے عجب چیز کو بھی صبح کو بھی شام دنیا ہے عجب چیز کو بھی صبح کو بھی شام دنیا میں ہو دنیا کا طلبگار نہیں ہو دنیا میں ہو دنیا کا طلبگار نہیں ہو بازار
سے گزر ہو خریدار نہیں ہو، بازار سے گزر ہو خریدار نہیں ہو، دکھن شہچر علاقہ واشیر ادوگ آیوجت چترت بارشکی واز محفل و حلقہ ذکر آج 22 سپٹمبر 2017 محتی اے محفل اپستھت محترم سمانت سبھاپتی پردھان اتھی بشیش اتھی برند معزز مکرم جاتیر ماتھار مکوٹ ورثت الانبیاء حضرت علماء کرام دور دورانت تھیکے آگت اللہ پاکر عاشقین ذاکرین شاکرین محبین مربیان اعظام کلیجار ٹکرا ہمار سمبیوشی جوبک بندھگن سنیہر چھوٹو بھائی پردار آڑالے ابستھانرت شردھیا سمانتا ماں او بونیرا سرشتیر مہان سرشتا دایمائے اللہ رب العالمین دربارے لاکھو کوٹی شکور و سجود جے مہان رب العالمین فتنر زمان ہے قرآن و سنر بھدیتے صحیح طریق ہے کیچو قطع والار جن و شنبار جن ناما در کے قبول و منظور کو رچن نعمتر شکر آدائر تھی مسلمان ہی شب ایمانر آواز کی اچو کرے ایک آواز اچھو کنٹ شکلے کلمت شکر اچھرن کری الحمدللہ لکھو کاٹی درود و سلام سید المرسلین رحمت للعالمین شفیع المذنبین خاتم النبیین سید الثقلین امام المرسلین شفیع اعظم رسول اکرم رحمت عالم نبی العرب والعجم حبیب کبریا اشرف الانبیاء سید الانبیاء شفیع محشر ساقی کوثر آقا نامدار مدینہ کا تاجدار آفتاب نبوت فخر موجودات سید المخلوقات حضرت محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم البر قرآن حکیم شکل پوری چیت ایک سورا سورۃ العصر والعصر سورا کا تلاوت کر بشو نبی شیش نبی مہانبی سرشت نبی زندہ نبی حیات النبی صلی اللہ علیہ وسلم اشنکھ اگنیت امیو بانی پویتر حدیث شریف مدد تھے کہ ایک حدیث ہمیں اپنا در سامنے پڑے چھے پویتر قرآن روی سورہ ایبان پویتر حدیث شریف رالو کے صحیح طریقہ اخلاص اور روحانیت شمن نائے کچھو قطعہ ماں کے بلار مطو آپنا در کے شنبار مطو حمد درج توفیق اللہ پاک دان کرون آمین شکلیر پوری چیت ایک سورہ والعصر سورہ ایک پاورفل سورہ چار مذہبیر ایک جن امام امام شافعی رحمت اللہ علیہ تینی بولے چین قرآن حکیمیر 114 سورار مدد شدو ماتر سورة العصر کئی جو دی اللہ نازل کرے جتشت کرے دیتے شرط دنیا مانوب جو دی ای سورہ عصر قطر روپنے حمل کرتا اللہ تا در کے بینہ حشب جنت دیا دیتے ای
এই সূরাটা সবাই নামাজে পড়েন, পরিপূর্ণ সূরার হক আদায় করে আলোচনা একই রাতে করা সম্ভব নয়। যতটুকু সম্ভব সঠিকভাবে সহি তরিকায় কোরআন সুন্নার আলোকে যেন আল্লাহ আমাকে কিছু কথা বলার তৌফিক দান করেন, আমিন। সূরাটির শুরুতে আল্লাহ তাআলা একটি শপথ করেছেন, ওয়াল আসর, সময়ের শপথ, আসরুন মানে সময় অথবা আসরুন মানে আসরের নামাজ। প্রথম কথা হলো আল্লাহ তাআলার কথা তার গোলাম তার বান্দা মেনে নিবে, এটাই বাস্তবতা। সেখানে শপথের কি প্রয়োজন? বহু জবাবের সংক্ষিপ্ত একটি জবাব হল, আল্লাহর কথা মানুষ বিশ্বাস করবে কি না করবে এদিকে চিন্তা করে আল্লাহ তাআলা শপথ করেননি, বরং আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন সূরাতে শপথ করেছেন মাত্র ওই জিনিসের, যেই জিনিসটা বড় দামি মূল্যবান এই কথাটা মানুষকে অনুধাবন করার জন্য। সময়ের শপথ করে আল্লাহ বুঝাইতে চান সময় বড় দামি একটি সম্পদ। যদি আসর দ্বারা আসরের নামাজ উদ্দেশ্য নেন তাহলে আল্লাহ আসরের নামাজের শপথ করে বুঝাতে চান আসরের নামাজ বড় দামি একটি সম্পদ, কারণ আসরের নামাজের সময়টাই হলো দিনের শেষ আর রাতের শুরু মধ্যখান সময়। এটা ইসলামের পরিভাষা, ইসলামী নিয়ম কানুন মতে দিন শুরু হচ্ছে পরের দিন, রাত আগে দিন পরে, তো রাত শুরু হলো আসর থেকে। সারা দিনের ডিউটি করা ফেরেশতারা বিদায় নেয়, রাতের ফেরেশতারা ডিউটি শুরু করবে। যারা আসরের নামাজটা সঠিকভাবে আদায় করবে, দিদিকের ফেরেশতারা যখন সালাম বিনিময় করে বিদায় হয়, কেউ ডিউটি শুরু করে, বিদায় বেলা একটা রিপোর্ট দিয়া যায়, আপনাদের এই থানার থেকে কোনো ওসি যদি এসে অন্য থানায় পোস্টিং হয়, যাওয়ার বেলায় পুরান ওসি সাহেব নতুন ওসিকে বলে যায় এই এলাকায় কিছু কুতুব আছে, এদেরকে তুমি চোখে দেখে রাখবা, হাদিয়া পেয়ে যাবে, এরা ভালো এরা খারাপ। আর একটা নিরপেক্ষ লোক আছে মসজিদের খতিব, কোন ব্যাপারে সন্দিহান হয়ে গেলে খতিব থেকে তুমি তথ্য নিবে। ওসি সাহেব বিদায় বেলা যাদের রিপোর্ট ভালো দিল নতুন ওসি, তদন্ত ছাড়াই তাদেরকে ভালো চোখেই দেখবে। আসরের নামাজ যারা ঠিকমতো আদায় করবে, বিদায়ের ফেরেশতারা বলবে এই মানুষগুলো বড় ভালো, আপনারা নতুন রিপোর্ট শুরু করতেছেন ভালো রিপোর্ট দিয়ে। তাহলে আসরের সময় আর নামাজ বড় গুরুত্বপূর্ণ একটি নামাজ। কোরআনে তার দলিল, হাফিজু আলা সলাওয়াত ওয়াস সলাতিল উসতা, মধ্যবর্তী নামাজকে তোমরা হেফাজত করো। মধ্যবর্তী নামাজ কোনটা? আসরের নামাজ। তাহলে আল্লাহ তাআলা শপথ করেছেন মানুষের অন্তরে কথাটা বিশ্বাস করানোর জন্য না তার মূল্যায়ন বুঝাবার জন্য? কোরআন শরীফে আল্লাহ তাআলা বিভিন্ন দামি সম্পদের শপথ করেছেন, ওয়াতিন,
الحبیب والزیتون وطور سینین وهذا البلد الامین تین ایک گاسر نام گاشتا خوب دام বাংলায় তার তরজমা ডুমুর গাছ দামি কেন আম্মাজান হাওয়া আলাইহা সালাম আর আদম নিষিদ্ধ গাছের কাছে যাওয়ার কারণে জান্নাতি পোশাক পরে গেল তারা দুজন উলঙ্গ লজ্জা আল্লাহকে বললেন আল্লাহ সতর ঢাকার জন্য পোশাকের ব্যবস্থা করুন ভুল করেছে আল্লাহ তখন বলেন ডুমুর গাছ থেকে পাতা ছিঁড়ে তোমাদের শরীর ঢেকে নাও আদম নাও ডুমুর গাছের তিনটা পাতা হাওয়া নাও পাঁচটা পাতা এই ডুমুরের আরবি ওয়াদ্দিন তিনের শপথ করলেন আল্লাহ ডুমুর গাছ বড় দামি এই গাছের পাতা দিয়া আদম তার ছতর ঢেকেছেন আম্মাজান হাওয়া আলাইহা সালাম তার ছতর ঢেকেছেন শুধু কি তাই এই পাতার পোশাক পরে আদম নবী যখন পৃথিবীতে আগমন করলেন জঙ্গলার হরিণরা দেখতে গেল আদম নবীকে আদম নবী জানলেন জঙ্গলার হিংস্র প্রাণী পাতা খায় হায়াতুল হায়ওয়ান নামক কিতাবে এ ঘটনা আছে আদম নবী পাতা ছিঁড়ে দিলেন আমাদের দেশেও ডুমুর গাছ আছে বাট জান্নাতি ডুমুর গাছ আর এইটা কি সমান আমরাও বড়ই গাছ দেখি সিদরাতুল মুনতাহায়ও বড়ই গাছ আছে নবী বলেন ওই সিদরাতুল মুনতাহা সাত আসমানের উপরে ওখানে একটা বড়ই হলো এক একটা তেলের ড্রামের মতো বড় আর ওই বড়ই গাছের পাতা হলো হাতির কানের মতো কাল কেলাল হাদিসের শব্দ কাল কেলাল হাতির কানের মতো পাতা তাহলে দুনিয়ার বড়ই গাছ আর সিদরাতুল মুনতাহার বড়ই গাছ কিনা এক না দুনিয়ার ডুমুর গাছ আর জান্নাতের ডুমুর গাছ এক না হরিণরা জান্নাতে এই ডুমুর গাছের পাতা খাওয়ায় তিনটা নেয়ামত পাইল কয়টা তিনটা এটা সূরায়ে তিনের আলোচনা তাহলে আমি ফাও দিকে যাব কেন এই দিকটাই আগে বলছি শেষ করা যাবে না বাট এতটুকু বুঝাইলাম তিন শপথ যে আল্লাহ করলেন এটা বড় দামি একটি সম্পদ এজন্য তুরে সিনি তুরে সিনা পাহাড়ের নাম পবিত্র উপত্যকার নাম আচ্ছা আমি এখন তিনের ব্যাখ্যায় যাচ্ছি কেন আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসের শপথ করেছেন খুব দামি জিনিস বুঝাবার জন্য সূর্যের কসম চাঁদের কসম আসমানের কসম ওয়াসসামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ বুরুজ বিশিষ্ট আসমানের কসম ওয়াল ইয়াউমিল মাউউদ কৃত ওয়াদার দিনের কসম কিয়ামতের দিনের কসম ওয়া শাহিদিন ওয়া মাশহুদ শাহিদ জুমার দিনের কসম মাশহুদ আরাফার দিনের কসম ওয়াশ শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা والليل إذا يغشاها والسماء وما بناها الله شفاق করেছেন ওই জিনিসের মূল্য বুঝাবার জন্য والعصر সময়ের শপথ সময়টা কত দামি বলে সময়কে যারা মূল্যায়ন করে এই মানুষগুলি দুনিয়াতেও দামি পরকালেও দামি অবশ্য কাউকে যদি প্রশ্ন করি আপনি কি দামি হতে চান নাকি আপনি থার্ড ক্লাসের ম্যান হতে চান সে বলবে আমি গাঁজা খাইলেও দামি হতে চাই
আমি মদ পানের অভ্যাস থাকলেও আমি দামি হতে চাই। আল্লাহ বলেন দামি হতে চাইলে সময়কে মূল্যায়ন করো এবং তাদের মতো দামি হও। প্রথম সিরিয়ালের দামি নবীগণ, দ্বিতীয় সিরিয়ালের দামি সাহাবায়ে কেরাম, তৃতীয় সিরিয়ালের দামি তাবেঈন, চতুর্থ সিরিয়ালের দামি হলো তাবে তাবেঈন, এরপরের দামি হলো উলামায়ে মুতাকাদ্দিমিন, এরপরের দামি হলো উলামায়ে মুতাআখিরিন। এক কথায় দামি হলো রাসূলের উম্মত। বলুন তো সাহাবায়ে কেরাম থেকে বড় দামি, নবীদের থেকে বড় দামি কেউ হয়েছে? কথা বুঝতে কষ্ট হয়, মহা এক মুসিবত। এই কথাগুলো টাইম নিয়ে বলা যায়, টান দিয়ে বলা যাবে? আপনারা তো টানের আশায় বয়ে রয়েছেন। আল্লাহ তাআলা আমাদের হেদায়াত দান করুন। আমার নবীজির থেকে বড় দামি কেউ আছে? সবাই একমত। তাহলে দুনিয়াতে যদি কেউ দামি হতে চান, নবী কেমনে দামি হয়েছেন? ঘুমাইয়াই নবীজি এত দামি, নবীর মতো বড় আলেম কেউ? মুহাদ্দিস, মুফতি, শেখুল হাদিস, আদিব, মহামানব আমার নবী, এরপরে তার হাতে গড়া সাহাবায়ে কেরাম, এদের মতো বড় মুফতি, বড় মুহাদ্দিস, বড় আলেম, বড় শেখুল হাদিস, বড় আদিব, বড় দামি আর কেউ? তাহলে বেয়াদবি ক্ষমা চেয়ে নিচ্ছি, হে আলেম, হে মুহাদ্দিস সাহেব, মুফতি সাহেব, ওয়াইজিন সাহেব, বক্তা সাহেব, যদি নিজেকে দামি বানাতে চান, সাহাবায়ে কেরামদের থেকে বড় মুফতি কেউ নাই, সাহাবায়ে কেরামদের থেকে বড় মুফাসসির কেউ নাই, সাহাবায়ে কেরাম থেকে বড় আদিব কেউ নাই, সাহাবায়ে কেরামদের থেকে বড় ওয়াইজিন কেউ নাই। অতএব তারা দামি হওয়ার কারণ কি? তারা এত দামি, এত ইলিম, এত আখলাক, এরপরও তাদের তাহাজ্জুদ মিস নাই, এশরাক বন্ধ নাই, আউয়াবিন বন্ধ নাই, চাশতের নামাজ বন্ধ নাই, নফল ইবাদত, তাহিয়াতুল ওয়াজু, দুখুলুল মসজিদ বন্ধ নাই, সন্তানের হক আদায় করা বন্ধ নাই, ছেলেমেয়ের হক, স্ত্রীর হক, প্রতিবেশীর হক, নিজের হক, ওয়ালি জাসাদিকা আলাইকা হাক্কা, ওয়ালি নাফসিকা আলাইকা হাক্কা, ওয়ালি আহলিকা আলাইকা হাক্কা, সব হক আদায় করেছেন। অতএব মুফতি সাহেব, আপনি যদি বলেন আমি তাহাজ্জুদ পড়ার অভ্যস্ত নয়, আমি ফতোয়ার ব্যাপার নিয়ে বড় টেনশনে আছি, তাহলে আপনি যা কিছু হন না কেন, দামি হননি। সাহাবায়ে কেরামদের মতো দামি আর কেউ নাই, অথচ তাদের তাহাজ্জুদও কাজা নাই, এশরাক বন্ধ নাই, চাষ বন্ধ নাই, আউয়াবিন বন্ধ নাই, নিজের ছেলেমেয়ের হক, পাড়া প্রতিবেশীর হক সবগুলো আদায় করেছেন। এরা সব ঠিক রেখে যেমন দামি, আপনি যদি সব ঠিক রেখে দামি হতে পারেন তো আপনি দামি, না হয় আপনি দামি না। আমি ওয়াজ করে বাসায় যাই রাত্র দুইটা আড়াইটা চারটা বাজে, তাহাজ্জুদ পড়ার টাইম কই? ক্লান্ত। শ্রোতারা কয় আমরাও তো ক্লান্ত, কালকে আবার ডিউটিতে যেতে হবে না? তো দুইকেই মাত্র কথা ছাড়া সালাম ছাড়া বিনা অজুতে ঘুম, ঘুম থেকে উঠেই আবার দৌড়, ফজর পড়ার টাইম নেই, আপনি তাহাজ্জুদ লয়ে ধাক্কাইতেছে। তাহলে বক্তাও এক অজুহাত দিয়ে তাহাজ্জুদ পড়লো না, শ্রোতারাও এক অজুহাত দিয়ে তাহাজ্জুদ পড়লো না। শিক্ষক বলে আটটা ক্লাস আমার, ছাত্রদের এই ক্লাসগুলো করাইতে আমার মুতালা আর বেশি প্রয়োজন, আমি এটা মূল কাজ মনে করে তাহাজ্জুদ পড়ার টাইম পাচ্ছি না। ছাত্র পর বলে আমার মূল হইল পড়ালেখা, সাতটা ক্লাসের আমার হাতের লেখা সবক, এগুলো ঠিক রাখতে গিয়ে আমি তাহাজ্জুদ পড়ার ঘুম নষ্ট করে সুযোগ নাই। তাহলে শিক্ষক এক অজুহাতে তাহাজ্জুদ বন্ধ করলো, ছাত্র এক অজুহাত দিয়ে তাহাজ্জুদ থেকে দূরে সরে গেল, পীর সাহেব হুজুর বলে আমি মুরিদের টেনশনে মাথা নষ্ট, ঘুম মারার টাইম নাই,
মুরিদান বলে পিশা হুজুরের যে ওজিফা ফজরের পর আর ঘুমের আগে এটি আদায় করতে গিয়ে তাহাজ্জুদে উঠার কোনো সুযোগ নাই, এরপরে সংসার। পিশা হুজুরও কোনো অজুহাতে তাহাজ্জুদ ছেড়ে দিলেন, মুরিদানরাও ছেড়ে দিলেন, তাহলে বক্তাও পড়লো না, শ্রোতারাও পড়লো না, ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব বলে আমি পাঁচ ওয়াক্ত নামাজের টেনশন আর এই তাবিজ লেখা। কত নারীরা বোতলায় দাঁড়ায় থাকে খালি একটা দম নিবে, এই তাবিজ লেখার টানে আমার তাহাজ্জুদ পড়ার সুযোগ নাই। মুসল্লিয়ানে কেরাম বলেন পাঁচ ওয়াক্ত না পারলেও জুমার দিন ধাক্কা দিয়ে মসজিদে ঢুকি, বাকি টেনশন সংসার বিভিন্ন টেনশনে আছি, তাহাজ্জুদ পড়ার সুযোগ কই? তো ইমাম সাহেব পড়লেন না, মুক্তাদিও পড়লেন না, বক্তাও পড়লাম না, শ্রোতারাও পড়লেন না, পীর সাহেব পড়লেন না, মুরিদরা পড়লেন না, শিক্ষক পড়লো না, ছাত্র পড়লো না, রসুলের এই দামি আমল কে করবে? হিন্দুরা করবে না, বৌদ্ধরা করবে না, তো কে করবে? দামি আমল কে করবে? অথচ আপনি বলেন আমি দামি হতে চাই, সাহাবায়ে কেরামদের থেকে বড় মুফতি আর কে? সাহাবায়ে কেরাম থেকে বড় আদবওয়ালা রসুলের ছাত্র আর কে? সাহাবায়ে কেরামদের থেকে আর বড় শিক্ষক কে? কিন্তু তারা তাহাজ্জুদ বন্ধ করেননি, তারা ইশরাক বন্ধ করেননি, তারা নফল ইবাদতকে এত গুরুত্ব দিয়েছেন, সময়কে কাজে লাগাবার কারণেই দর্জন সাহাবা দুনিয়াতেই জান্নাতের টিকিট পেয়ে গেল। সুবহানাল্লাহ। ওয়াল্লাজ সময়ে সফল, সময়টাকে কাজে লাগাও, লাগাইলেই তুমি জিরো থেকে হিরো হয়ে যাবে, সময়টাকে বৃদ্ধাঙ্গুলি দেখাইলে তুমি চূড়ান্ত হিরো থেকে চূড়ান্ত মাটির মতো জিরো হয়ে যাবে। দুনিয়ার লাইনেও জিরো, আখেরাতের লাইনেও জিরো। সময়, চারটা ছেলে নারায়ণগঞ্জ থেকে বিদেশ গেল চাকুরির জন্য, পাঁচ বছর পরেই দুই ছেলের পাঁচ লাখ টাকা ঋণ আদায় করলো, নারায়ণগঞ্জে জমিন কিনলো, ঢাকার শহরে ফ্ল্যাট রাখলো। আর বাকি দুই যুবক, বাকি দুই যুবকের খবর হলো এর ঘরে ইঁদুর পরে আর মরে, ঋণও আদায় করতে পারেনি, ফ্ল্যাট রাখবে দূরের কথা, জমিন রেখতে পারেনি। একই সময় চার যুবক বিদেশ গেলি, দুই যুবক হিরো হলো আর তুই দুইটা জিরো হলি কেন? যুবক বলে জানি না, ডিউটি তো ঠিক মতোই করেছে। তাহলে যারা হিরো হলো এদের জিজ্ঞাসা করো, চারজন যুবক একত্রে বিদেশে আসলি, তোরা দুইজনে পাঁচ লাখ টাকা ঋণ আদায় করলি, ফ্ল্যাট কিনলি, জমিন কিনলি, বিল্ডিং করলি, ওরা দুইজনে পারলো না, তোরা পারলি কেমনে? বলে আমরা সময়কে কাজে লাগিয়েছি। বলে কেমন? ওরা আট ঘন্টা ডিউটি করেছে, আমরা আট ঘন্টা মূল ডিউটির পরেও ওভার ডিউটি করেছি, কারণ আমার মাথার উপরে, আমার মাথার উপরে জিম্মা, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার মা, আমার বাবা, আমার ঋণ, আমার চলার পথ, এজন্য আমি বিদেশ এসে ঘুমার জন্য আসিনি, ঘুমকে নষ্ট করে আমি সময়টাকে কাজে লাগিয়েছি, ওভার ডিউটি করেছি, তো আমার সময়টা কাজে লেগে গেছে, যে কারণে আমি এতগুলো করতে পেরেছি। সময়কে মূল্যায়ন করায় দুনিয়া তো হিরো হয়ে গেল। সময় এত দামি, এগারো মাস বাংলাদেশি মানুষ ব্যবসা করে, এই এগারো মাসে কর্মচারী একজন, দোকান খোলা সকাল আটটা থেকে রাত আটটা, ব্যবসা এগারো মাসে যা হয়, রমজান মাসে দেখেন দোকান ওয়াল টাইম খোলা, কর্মচারী তিনজন, ব্যবসা এগারো মাসে যা পাইলো তার ডাবল পাইলো শুধু এক মাসে। কারণ কি? ঘুমায় থাকার কারণে না, সময় মূল্যায়ন করেছে। এবার আখেরাতের লাইনে রাসূল বলেন যদি সময়কে কাজে লাগাও তাহলে তুমি এশার নামাজ পড়ে জামাতের সাথে বেশি কল্পনা করে ঘুমিয়ে যাবে, ঘুম থেকে উঠে আবার তুমি বান্দা ফজরের নামাজ মসজিদে গিয়ে আদায় করে নাও। আল্লাহর নবী বলেন এশার নামাজ বা জামাত আদায় করে যদি ঘুমায় যাও আর ফজরের নামাজ যদি আবার উঠে মসজিদে বা জামাত আদায় করতে পারো, আমি নবী তোর সাক্ষী দিয়া গেলাম, ঘুমায় ঘুমায় তুই যতটুকু সময় ব্যয় করেছ এই সময়টাকেও ইবাদত হিসাবে আল্লাহ কবুল করে নিবি। সময়ের বরকত হে মুমিন, সময়টাকে কাজে লাগাও।
বান্দা তুমি যদি ঘুমের সময় অজু করে ঘুমাও, ডান কাতে ঘুমায় যাও, আর জিহ্বা দিয়ে যদি তুমি জিকির শুরু করে দাও, আল্লাহর নামের জিকির আর দরুদ সালাম পরে ঘুমাও, আল্লাহর নবী বলেন বান্দা তুই ঘুমায়া ঘুমের আগে যদি দরুদ সালাম পরে জিকির করে ঘুমাও, সারা রাত তোর জিকিরের সওয়াব আমল নামায় দেওয়া হবে। সময়টারে কাজে লাগাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে এক ওয়াক্ত নামাজে 15 মিনিট সময়ের বেশি ব্যয় হয় না, ফজরের নামাজ পড়তে 20 মিনিট, টোটাল 5 ওয়াক্ত নামাজে যদি তুমি 2 ঘন্টা সময় ব্যয় করো আর 22 ঘন্টা সময় দুনিয়ার কাজে লাগাও, এই 2 ঘন্টা সময় ব্যয় করে যদি তুমি 5 বেলার নামাজ মসজিদে গিয়ে হাজিরা দাও, এ রসুল আপনার উন্মতের জানায় দেন আমি আল্লাহ ওই বান্দাগুলোর আমল নামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দিব। মকুন সুস্তি নামাজে পাঞ্জে গানা ফওয়াইলুল লিল মুসাল্লিনা আল্লাযিনা মুমিনারা ইনামাজে ইমদাদে দা ইস্তাইনু আয়াতে কুরআন বখা আয়াতে কদ আফলাহারা ইয়াদেকুন গৌর কুন্দর মানিয়াজদের সাদেকু। সময়টাকে কাজে লাগাও। মূসা নবী আল্লাহর কাছে বলেন হে আল্লাহ আমাকে তুমি এমন একটা ওজিফা দাও যেটা আনকমন, কাউকে তুমি দাও নাই। আল্লাহ তাআলা বলেন হে মূসা তুমি বেশি বেশি ওজিফাটা পালন করো, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, জবানে শুধু বলো হে মুমিন আল্লাহ তাআলার জাতি নাম, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। খারাপ লাগে জিকির কা? না পিসাব্য পিসাবের জিকির কার জিকির? যদি কই কয় এই জিকির টিকির ফিরের কামেটি আনবো না, তো জিকিরের হুকুম দিয়েছেন কে? তুমি যদি আল্লাহর আদেশকে পীরের ভাগে দিয়ে দাও যে জিকির করবে পিসাব আমি না, তো আল্লাহকেও পীরের ভাগে দাও, তোমার কপালে খুব পিটা আছে। আল্লাহও পিসাবকে ভাগে দিয়ে দাও, তোমার কপালে আল্লাহ নেই। ভাইরা আমার, পয়গম্বর মূসা নবী বললেন হে আল্লাহ তোমাকে বললাম একটা আনকমন একটা তুমি নতুন ওজিফা দাও, এমন একটা ওজিফা তুমি দিয়েছো এই ওজিফা সবাই পারে। আল্লাহ বলেন হে মূসা এই ওজিফাটার দাম কত তুমি জানো না, এক পালার মধ্যে যদি এই কালেমাটা রেখে দাও আর সারা আসমান জমিনের ভেতরে যা কিছু সব ভিন্ন পালায় রেখে দাও, ওই পালার থেকে কালেমার পালার ওজন অনেক বেশি হবে।
সময়টাকে কাজে লাগাও হে গোলাম, সময় বড় দামি এক সম্পদ। বান্দা তুমি 20 মিনিট সময় ব্যয় করে রসুলের উপরে দরুদ পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ তুমি 1000 বার যদি তুমি পড়ো, 20 মিনিট 25 মিনিটের সময় বেশি লাগবে না। তবে ফলাফলটা কত জানো? 20 মিনিট পরে যদি তুমি রসুলের উপরে আজমতের সাথে মহাব্বতের নিয়তে একনিষ্ঠ ভাবে দরুদ পড়ো, রসুল বলে গেলেন 1000 বার যদি দৈনিক এই দরুদ পড়ে থাকো, তোর মরণ হবে না, তোর মরণ হবে না, জান্নাতের খাতায় নাম না লেখা পর্যন্ত। হার কে বাসাত আমেলে সল্লু মুদন আতেশে দোজখ শাওয়াদ বরওয়ায় হারা। আরে মুমিন, আল্লাহ তাআলা সময়ের মূল্যায়ন বুঝাবার জন্য সময়ের শপথ করেছে। দুনিয়ার লাইনেও যদি সময়টার কাজে লাগাও তুমি জিরো থেকে হিরো হয়ে যাবে, আখেরাতের লাইনেও যদি বান্দা তুমি সময়টার কাজে লাগাও আখেরাতের লাইনেও তুমি জিরো থেকে হিরো হয়ে যাবে। হ্যাঁ বাঙালি যুবক, আমার টুপিওয়ালা ছাত্র ভাইরাও সময় কাজে লাগায়, ক্লাস টাইমে ক্লাস করেছি সুযোগ মতো, এখন আর আমার ক্লাস নাই, বসে থেকে লাভ নাই, সময়টারে কাজে লাগাইলাম আমি ফেসবুক চালাই। হাসি দিচ্ছ? কপাল পরা নিবক হারাম মুসলমান, পাক করেছো তুই ফেসবুক দেখে, আল্লাহ আমি হাফিজুর রহমানকে তুমি হেফাজত করো, এই গজব থেকে হেফাজত করো, গোটা উম্মতকে হেফাজত করো, এই ফেসবুকের অপর নাম গজব, চরিত্র ধ্বংসের মূল ফ্যাক্টরি। তুমি যদি দেখো লাভ একটা, ক্ষতি আছে 99টা, চরিত্র ধ্বংস হয়ে গেছে, কি আলেম আর কি মূর্খ, মিথ্যা গীবত শেখায়ত লেখতে লেখতে কবিরা গুনার ঢের করে ফেলেছে আমল নামা। ঠিক ঠিক করো, আমারও বাস কম দাও না, তোমরা বহুত দাও, বহুত লেখো। একটু আগে 30 লাইনের একটা লেখা দেখলাম, একজনে দেখাইলো আমার এক ভাই, আমার বিরুদ্ধে টোটা 30 লাইনের কম না। বারবার কেউ লেখেনি, রোহিঙ্গারা কেউ লেখেনি, বেদাতিরা লেখেনি, আমার জাতি ভাইরা লেখছে। আমি খুশি হয়েছি, খুব খুশি, কারণ রসুলের হাদিস, যত গীবত শেখায়ত করবে তত আল্লাহ তাআলা আমার গুনাহ তাদের আমল নামায় নিয়ে নেবে। আর আমি যদি এখলাসের উপরে থাকতে পারি আল্লাহ তাআলা আমাকে আরো উঁচু করে দিবেন, যদি আমি এখলাস নিয়ে চলতে পারি। আল্লাহ আমাকে খালেস দ্বীনের খাদেম হিসেবে কবুল করে। ওয়াল আসরি সময়ের শফাত, সময়টারে কাজে লাগাও। ফজরের নামাজের পরে একবার যদি কেউ এই দোয়াটা পড়ে, খুব সহজ দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তাবলীগ জামাতের ফাজাইলে আমালের মধ্যে এই কথাটা উল্লেখ আছে। নবী বলেন একবার যদি পড়ো 20 লক্ষ নেকি আল্লাহ দান করবে। এরে আল্লাহর গোলামে ছাত্র ভাই, তুমি যদি প্রতিদিন ফজরের পর হোক বা আসরের পর হোক
আল্লাহর একটা সিফাতি নাম যদি তুমি 17 বার পড়ো, ইয়া কাইয়্যুম ইয়া কাইয়্যুম ইয়া কাইয়্যুম ইয়া কাইয়্যুম, তুমি যতবার পড়বা আমার আল্লাহর স্থায়ী একটা সিফাতি নাম, আল্লাহর নবী বলেন এই নামটা যদি 17 বার প্রতিদিন যদি তুমি কণ্ঠ নিয়ে পড়ে যাও, আল্লাহ তোমার বন্ধ ব্রেনের দরজার তালা খুলে দিবে। কাইল একটায় কয়, কাইল না আজকে জুমা, হুজুর আমার ছেলে মেয়ে নাই। আমি বললাম তুই সিলেটের মাজারে গিয়ে কান্দ না কেন, শাহালির মাজারে যা, গোলাপশার মাজারে গিয়ে কাঁদবি, কারণ আল্লাহ দিতে পারে না, গোলাপশার মাজারওয়ালা দিতে পারে, খানজান আলী দিতে পারে। আল্লাহ বড় দুর্বল, পিসাবরা বড় সবল। না হুজুর না হুজুর, আমি বললাম যদি তাই না হয়, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, একটা যুবক ছেলে জুমার মসজিদে গুলশান, বললাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, তোর স্ত্রীকেও তুই নামাজ পড়াবি, ফজরের নামাজ পড়ে যায় নামাজে বৈশা তাইকা, 101 বার তুই ইন্না আতাইনা সূরাটা পড়বি। রসুল বলেন যদি এই সূরাটার আমল ঠিক মতো করতে পারো রে বান্দা, নামাজ ঠিক রেখে অন্তর আল্লাহর দিকে মোতাবাজ্জু করে যদি চোখের পানি ফেলে এই সূরাটা 101 বার দৈনিক পড়ে যাও, আল্লাহ তাআলা কুদরতি জিম্মায় সন্তানের ফয়সালা করে দিবে। সময়টারে কাজে লাগাও, দোকানে বসে আছো তুমি, বসে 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 দরুদ সালাম পড়ো, নবীজি বলেন যদি আজমতের সাথে দরুদ পড়ো, আল্লাহর মহব্বতে যদি দৈনিক দোকানে পড়ে দরুদ পড়ো, দোকানে বসে কোনো তাবিজ লাগবে না, দরুদের বরকতে অল্প টাকায় দেখবা অনেক বরকত। বসে বসে শুধু গান শুনে, দোকানে বসে গান, আর কয় হুজুর বড় একটা তাবিজ দেন তো, ব্যবসায় কোনো লাভ নাই, খোদা তোমার কাছে ঠেকছে, কপাল তোমার খারাপ খারাপ হলে তাবিজেও পারবে না। সময়টারে কাজে লাগাও হে গোলাম, সময় নষ্ট করো না রে, গল্প করে গীবাত করে সময়কে নষ্ট করো না, সাহাবায়ে কেরাম নষ্ট করেন নাই, যে কারণে আল্লাহ তাদেরকে স্বর্ণের যুগের প্রথম স্থান দান করেছে। এত দামি আবু বকর, এত দামি উসমান আলী, এত দামি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত দামি একটা বেহুদা কথা পর্যন্ত বলেন নাই, মুখের ভেতরে একটা কঙ্কর রাখতে ওমর বলে একটা বেহুদা কথা বললেও আল্লাহর কাছে জবাব দিতে হবে। ওয়াল আসর, সময়ের শপথ, সময়টারে কাজে লাগাও, আল্লাহ শপথ করে যে সামনের দিকে কথাগুলো বলবেন এই কথাগুলো বড় দামি। আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্না হরফে মুশাব্বা বিল ফিআল, নিশ্চয়ই আল ইনসান সমস্ত মানুষ, লাফি লান তাকির, অবশ্যই ফি খুসর, ক্ষতির মধ্যে আছে, ক্ষতিতে পড়বে এমনটা না, ক্ষতির মধ্যে আছে। কথাটা কার? আল্লাহর কথা মিথ্যা হবে? তাহলে নামাজ রোজা করে কি লাভ? আল্লাহ কইছে তাকিদ দিয়া সব মানুষ জাহান্নামী ক্ষতিগ্রস্ত, তো নামাজ রোজা করে কি লাভ? বাড়িল কথা শেষ। আল্লাহ বলেন ইল্লা, ব্রেক রাখছি ব্রেক, গাড়ির চলা অবস্থায় গাড়িটা ব্রেক হয়ে গেল কিন্তু ইঞ্জিন বন্ধ হয়নি, ইঞ্জিন চালু আছে বাট গাড়ি ব্রেক আছে, পুরা গাড়ি বন্ধ না, ইঞ্জিন কি চালু। ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ জাহান্নামী, ইল্লা কিন্তু, কথা শেষ না আরো আছে, দেখেন কিন্তু কইয়া আল্লাহ রহমতের বাণী শুনাচ্ছেন,
যারা তোমরা ঘাবড়ায় গেল, সমস্ত মানুষ জাহান্নামী, আল্লাহর কথা মিথ্যা হতে পারে না, তাহলে আমাদের নামাজ রোজা করে কি লাভ? আল্লাহ বলেন আমি ইল্লার ব্রেক লাগায় দিছি, তুমি থামো দাঁড়াও, একটু সুন্দর বাণী শুনে নাও, আমি আল্লাহর আশার বাণী শোনাচ্ছি, শুনে নাও। এই নবীর আশেক পাগল শোন, অতিভক্তি চোরের দল শোন, মহরম শুরু হয়ে গেল, হায় হোসেনের পার্টি, সুতায় পেলেট লাগায় লাগায় শরীরের মধ্যে তারা রক্ত ঝরাবে, আর হায় হোসেন বলে চিল্লাবে, ওরে বোকার দ, হোসাইন নামটাও শুদ্ধ করে বলতে পারলি না। একজনের নাম আবুল কালাম, কেউ যদি বলে কাল্লা, খুব আদব হলো, নাম হলো হোসাইন রাদিয়াল্লাহু আনহু, সেটাকে তুমি ব্যঙ্গ করে হায় হোসেন বললা, তুমি যদি বলো দিলের মধ্যে মহব্বত আছে, কিসের মহব্বত? ফজরের নামাজও পড়ছো কিনা সন্দেহ, কারণ তোমার দাড়ি নেই, টুপি নাই, চেহারা দেখলে বোঝা যায় না হাজি সাহেব কিনা। একজনে তেঁতুল খায়, বলে কেমন লাগে, বলে ঠোঁটের মিস করলে বুঝো না। তুমি যে হোসাইনের ভক্ত তার কি প্রমাণ? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, এমত অবস্থায়ও আল্লাহর নবীর কলিজার টুকরা হোসাইন নামাজ কাজা করেননি, আর তোমার নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, টুপি নাই, আমি তোমাকে বুঝতে বাকি নাই, তুমি হুসাইনের ভক্তের নামে বড় এক দুশ্মন। ভক্ত যদি থাকে, সিরিয়াল নাম্বার ওয়ানে হলাম আমরা টুপিওয়ালা নামাজির দল। এরে আল্লাহর গোলাম, মহরমের 10 তারিখকে আশুরা বলা হয়, আশুরা, আশারা থেকে আশুরা, 10 কেন বলে 10 তারিখের রোজা? আল্লাহর নবী বলেন আফযালুস সিয়ামি বাদা রমাজান শাহরুল্লাহিল মুহাররম, রসুল বলেন রমাজানের পরে উত্তম রোজা হলো মহররমের রোজা। নবী বলেন আমি মক্কা থেকে মদিনায় গিয়ে দেখি মহররমের 10 তারিখ ইহুদিরা রোজা রাখে, কেন রাখো? বলে মুসা নবী ফেরাউনের সাথে ঝগড়ায় যুদ্ধে তারা মুসা নবী বিজয়ী হয়েছে, আমরা তার শুকর আদায় করি রোজা রাখার মাধ্যমে, রোজার দ্বারা শুকর আদায় করে, আর আমরা জনমের মতো নামাজ বাদ দিয়া মিষ্টি খাইয়া এরপর মিলাদুন্নবী পালন করি, রসূলও জন্মের শুকর আদায় করেছেন রোজা রাখার মাধ্যমে। ভাইরা আমার, নবী বললেন তাহলে এই আমলটা তো আমিও করব, তবে তোমাদের সাথে তাল মিলানো যাবে না, তোমরা যদি 10 তারিখের রোজা রাখো, আমি নবী আগামী বছর থেকে 2টা রাখবো, হয়তো 9, 10 বা 10, 11। নবী বলেন মহররমের একটা রোজার বিনিময় জীবনের 1 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে, আর ওই দিন জনমের মতো খাবেন, রুটি বানাবেন, ঢাকার শহরে এত বড় বড় রুটি, এক চান দূরে জিজ্ঞাস করলাম এত বড় রুটি বানাও কেন? বলে সূর্যের তাপ কেয়ামতের ময়দানে হবে, রুটি যদি বড় বানাই ছায়াও বড় পাব। হ্যাঁ, হাদিসে আছে তোমরা ওয়াসাত করো মুহররমে, বেশি খরচ করো, তাহলে এক হাদিসে বলে বেশি খরচ করো, আর এক হাদিসে বলে রোজা রাখো, রোজা রাখলে খরচ করবো কিভাবে? তার 2টা সুরাত আছে,
একটা সুরাত হলো সেহরি খাও সাহরি খাও ইফতারি করো, তুমি বেশি বেশি আরামদায়ক উন্নত মানের খানার আয়োজন করো। দুই নাম্বার সুরাত হলো তুমি রোজাদার, তোমার আশেপাশে বহু গরিব বহু শ্রমিক আছে, তুমি তাদের ভালো জামা নাই জামা দাও, কাপড় নাই কাপড় দাও। ওই রোহিঙ্গা মুসলমানেরা ঘুমাতে পারে না, এদের ঘর নাই এদের বাড়ি নাই এদের ঘুমানোর মতো কোনো জায়গা, কোন রকম পলিথিন দিয়ে বাঁশের কুঞ্চি দিয়ে কোন রকম একটা ঘর বানাইলো, লাগাতার তিন চার দিন বৃষ্টির কারণে সব নষ্ট হয়ে গেল। রান্না করার মতো কোনো মাটি নাই, আধা হাত পানি জেগে গেল জমিনের উপরে, পানি বৃষ্টি বড় বিপদগ্রস্ত তারা। আবার ওই ওপার থেকে যে মা বোনেরা এপারে চলে আসতেছে, বড় দুঃখের সাথে বলতে হয় আমার দেশের কিছু সোনার ছেলেরা নিরীহ মা বোন ভাইদের সুযোগে সৎ ব্যবহার করে চিপা চাপায় গিয়ে মা বোনদের স্বর্ণ অলঙ্কার টাকা পয়সা গুলো আত্মসাত করে নিয়ে যাচ্ছে। আবার যারা ওখানে দোকানদারি করেন, পাঁচ টাকার মাল পঞ্চাশ টাকা ছাড়া ছাড়ে না। কি দুঃখ কি মুসিবত! আমি গতকাল আমি পরশুদিনও ঢাকার শহরে কেরানীগঞ্জে বলেছিলাম, বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই, আপনি বর্ডার খুলে দিয়ে মাজলুম মুসলমানের পক্ষে থেকেছেন, আপনাকে ধন্যবাদ জানাই মুসলমানের পক্ষ থেকে। তবে আপনাকে আরো একটা দাবি জানাতে চাই, আপনি আমাদের বাংলাদেশের অভিভাবক। মায়ানমারের উপরে শুধু মুসলমানের নজর না, বেঈমানদেরও করা নজর চলতেছে। অতএব আপনাকে আমরা দাবি জানাই, ধন্যবাদের কাজ করেছেন, তবে আপনি এই বাংলাদেশের মধ্যে জাতীয় মানবতা বিরোধী দুশ্মনগুলোর বিচারও আপনি করতে সক্ষম হয়েছে। তবে আমরা বলবো আপনি আন্তর্জাতিক মহলে একটু দাবি তুলেন, বিশ্ব মানবতা বিরোধী, বাংলাদেশের জাতীয় মানবতা বিরোধী না, বার্মার সরকার হলো আন্তর্জাতিক মানের এক টেরোরিস্ট বড় সন্ত্রাসী, চূড়ান্ত সন্ত্রাসী বার্মার সরকার, এ হলো আন্তর্জাতিক মানের মানবতা বিরোধী দুশ্মন। আপনি বাংলাদেশের মুসলিম সরকার হিসাবে আন্তর্জাতিক মহলে দাবি তুলুন, ওই সূচির জন্য এর ফাঁসি ছাড়া আমরা কখনো আন্দোলন বন্ধ করব না। ফাঁসির জন্য দাবি জানান, আর তাদেরকে বলছি বুদ্ধিজীবী যারা মাদ্রাসায় খুঁজে খুঁজে তোমরা বারবার ইশারা ইঙ্গিত বলো মাদ্রাসায় জঙ্গি জঙ্গি জঙ্গি, তাদেরকে আমি বলবো তোমরা আজ কোথায় আছো, মাদ্রাসায় তো কোনো জঙ্গি পাওয়া যায় না, তোমরা আজকে কেন বলো না বারবার সূচি হলো বড় জঙ্গি, ঠিক কি না বলো? তোমরা কেন বলো না? অথচ মাদ্রাসাকে কালো চোখ দিয়ে তুমি জঙ্গির অপবাদ দিছ, আজ পর্যন্ত বিশেষ করে কওমি মাদ্রাসায় কোন জঙ্গি তো পাওয়া গেল না, তার প্রমাণ আমি হাফিজুর রহমান নয় প্রশাসন সরকার বলেছে, কওমি মাদ্রাসাকে আমরা মিথ্যা অপবাদ দিয়েছি। আজকে আমরা ঘোষণা দিচ্ছি, আমরা ঘোষণা দিচ্ছি কওমি মাদ্রাসাই হলো আদর্শ মানুষ গড়ার ফ্যাক্টরি। তোমরা জঙ্গি খুঁজো মাদ্রাসায়, কেন কোরবানির গরু জবাইয়ের অস্ত্র হইছ না? আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার খুব সাবধান, বেশি খুশি হইল না, ফিডা আমগো কপালো আছে, খুব সাবধান। মুসলমান এত ধস কেন? এই মায়ানমারের মুসলমান এত লাঞ্ছিত কেন? লম্বা তথ্য আমি আপনাদের দিব না, সংক্ষেপে বলছি এর পেছনে একমাত্র মাধ্যম হয়ে দুশ্মনী করেছে
ইসলামের সাইনবোর্ডওয়ালা মুনাফিকেরা। আমাদের ওলামায়ে আহলে হকের কাছে টোটাল ডিটেইলস তথ্য বিদ্যমান, কেন করেছে এই মুনাফিকেরা? মাত্র দুনিয়ার কিছু টাকা পয়সার লোভ,